হাই বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আলোচনা করব এবং শিখব কি সেলফ বিয়ারিং কীভাবে রিপেয়ার করা হয় বা ওয়ান ওয়ে বিয়ারিং কীভাবে রিপেয়ার করা হয়। তো কত টাকার মধ্যে রিপেয়ার হয়, তোমরা যেহেতু থাম্বনেলে দেখেছো 98 রুপিসে সেলফ বিয়ারিং বা ওয়ান ওয়ে বিয়ারিং, তো ঠিকই দেখেছো। তো মানে ঘটনা হলো যে এই সেলফ বিয়ারিংটা বা ওয়ান ওয়ে বিয়ারিংটা যদি কমপ্লিটলি চেঞ্জ করা যায় তাহলে ওটার দাম হলো 800 থেকে 850 টাকা। এবার সেটাকে যদি আমি শুধু জাস্ট কিটটা মানে স্প্রিং আর বলের কিটটা চেঞ্জ করি সেই ক্ষেত্রে কিন্তু 98 রুপিসেই হয়ে যাচ্ছে উইথ ফিটিং। 2 থেকে 250 টাকার মধ্যে তোমার সেলফ কমপ্লিট বা সেলফ বিয়ারিং কমপ্লিট। তো এই ভিডিওতে আমি এটাই দেখিয়েছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদের প্রচণ্ড নলেজ বিল্ড করবে, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে এখান থেকে, অনেক কিছু বুঝতেও পারবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা কথা তোমাদেরকে বলছি, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের ভালোবাসা যদি না পাই তাহলে কিন্তু চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবো না। তো সুতরাং ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের যদি কোনো কাজে লাগে এই ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো তোমাদের কাছে এতটুকুই কাম্য। তো সুতরাং বন্ধুরা, তোমাদের সহযোগিতা কিন্তু লাগবেই লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে গিয়ে বিস্তারিত আলোচনা করা যাক, এমনকি দেখা যাক সেলফ বিয়ারিং কীভাবে রিপেয়ার করা হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি যেই কয়েলটা খুলে রেখেছি এটাকে ম্যাগনেটিক কয়েল বলে। তো এখান থেকে ইলেকট্রিক উৎপন্ন হয়ে ম্যাগনেট যখন ঘোরে তখন এখানে ইলেকট্রিক উৎপন্ন হয়, সেটা চলে যায় রেগুলেটরে, সেখান থেকে পুরো গাড়িতে সাপ্লাই হয়। তো এটার উপরে ভিডিও বানিয়ে অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিও। তো এখন যেটা আমি দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হলো এর যে সেলফ বিয়ারিং বা ওয়ান ওয়ে বিয়ারিংটা সেটা খারাপ হয়ে গেছে, সেটা কীভাবে রিপ্লেস করবে তার উপরে ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো এই ম্যাগনেটটা খোলার জন্য আমি এখানে দুটো পুলার ইউজ করেছি। একটা হলো ম্যাগনেটটাকে গ্রিপ করার জন্য পুলার লাগানো আছে, আরেকটা যেটা দিয়ে খুললাম সেটা হলো এই ক্র্যাঙ্কশ্যাফটটা যে আছে, ক্র্যাঙ্কশ্যাফটের সাথে যে ম্যাগনেটটা অ্যাটাচ হয়ে আছে সেটাকে রিলিভ করার জন্য একটা পুলার। তো খোলা হয়ে গেছে অলরেডি। এখন আমার হাতের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো বিয়ারিংয়ের বল আর স্প্রিং। তো এটা খারাপ হয়ে গেছে, এটাকে আমি রিপ্লেস করব। আর এখানে যেটা আমি দেখাচ্ছি এটার একটা সাউন্ড আছে যেটা আমি প্রথমে ভিডিওর দিয়েছি। তো যখন এই বিয়ারিংটা খারাপ হয়ে যায় তখন কিন্তু এরকমই আওয়াজ করে, সেলফ মারলে পরে তখন বোঝা যায় যে এই বিয়ারিংটা খারাপ হয়েছে। কারণ বিয়ারিংটা খারাপ হয়ে গেলে ম্যাগনেটটাকে ঘোরাতে পারে না, সেলফটা অটোমেটিক নিজের থেকে ঘুরতে শুরু করে সেলফ মারলে। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুলছি এগুলো। তোমরা দেখো এই স্প্রিংগুলো প্রত্যেকটা স্প্রিং ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে, এমনকি বলগুলোও খারাপ হয়ে গেছে। তো এই বিয়ারিংটা যে দেখতে পাচ্ছ এই বিয়ারিংটা কিন্তু অলরেডি প্রচুর দাম, 800 850 টাকা দাম। তো আমি 800 850 টাকায় সেটা আমি চেঞ্জ করব না। তো তোমরা ইউটিউব থাম্বনেলে কিন্তু তোমরা দেখেছো যে 98 রুপিসে সেলফ বিয়ারিং। তো সেটা কি সেটাই দেখাচ্ছি আমি ভিডিওতে। তো এর যে কিটটা যে হয়, বল আর স্প্রিংয়ের যে কিটটা হয় সেটা কিন্তু 98 রুপিস দাম। তো 98 রুপিসে এই কিটটা পাওয়া যায়, সেটা ভেরোকের। তো এটা নিয়ে এসে তোমরা কিন্তু এই বিয়ারিংগুলোকে ঠিক করতে পারবে। তো 800 850 টাকা দিয়ে বিয়ারিং কেনার কোনো মানে নেই। তো তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো তোমরা এই 98 টাকা দিয়ে এই কিটটা নিয়ে এসে তোমরা কিন্তু এইভাবে, যেভাবে আমি লাগাচ্ছি ঠিক এইভাবে লাগিয়ে কিন্তু বিয়ারিংটাকে রিপেয়ার করতে পারবে। তো সবার প্রথমে তোমরা প্যাকেটটা খুলে নিয়ে এই স্প্রিংগুলোকে এইভাবে অ্যাসেম্বল করবে। যদি কারো কাছে শোন থাকে, আমি এখানে স্ক্রুড্রাইভার ইউজ করেছি, তো শোন থাকলে আরও একটু কাজটা সুবিধা হবে, খুব ভালো হবে। তো তোমরা শোন ইউজ করতে পারো। একটা করে স্প্রিং আর একটা করে বল লাগাবে, শোন দিয়ে চেপে চেপে ধরে। আমি এখানে স্ক্রুড্রাইভার দিয়ে লাগাচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে বাট আমার চলে যাচ্ছে, আমি করেছি এর আগেও। তো এখানে তোমরা এইভাবে স্প্রিংটাকে স্ক্রুড্রাইভার দিয়ে চেপে ধরে তারপরে কিন্তু বলটাকে লাগাবে। তো এই যে মানে যখন এটা লাগাবে খুব সাবধানে লাগাবে, কারণ এই যে স্প্রিংগুলো আছে স্প্রিংগুলো কিন্তু একটু এদিক ওদিক হলেই কিন্তু ছিটকে যায়। তো খুব সাবধানে লাগাবে। তো আমার কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমি যেটা করছি, এই যে ফ্লাইহুইলটা এটাকে আমি খুলছি। এটা একটুখানি সিরিজ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবে, কারণ
এটার মধ্যে যদি কোনো স্পট থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই বলগুলো খারাপ হয়ে যায়, এমনকি স্প্রিংগুলো ভেঙে যায়। তো তোমরা এটাকে ঘষে নিয়ে তারপরে কিন্তু অ্যাসেম্বল করবে। তো আমার সম্পূর্ণটাই হয়ে গেছে, ফ্লাইহুইলটাকেও বসিয়ে দিয়েছি বিয়ারিংয়ের মধ্যে। এবার কিন্তু আমি ম্যাগনেটটাকে অ্যাসেম্বল করলাম। এবার ম্যাগনেটটা যখন আমার অ্যাসেম্বল হয়ে যাবে তখন এই 14 নম্বর নাটটাকে ভালো করে টাইট দেবে, আর তারপরে গিয়ে পুলারটাকে খুলে নেবে। আমার কমপ্লিট হয়ে গেল, আমি কিন্তু খুলে নিয়েছি। এবার আমি এই ম্যাগনেট কাভারটাকে খুব সুন্দরভাবে লাগাবো। তার আগে এই যে বুশটা দেখতে পাচ্ছ, এই বুশটা কিন্তু খুব সাবধানে লাগাবে, কারণ এটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, কারণ এটা নতুন পাওয়া যাবে না, খুব প্রবলেম হবে। তো সাবধানে লাগিয়ে নিয়ে তারপরে ক্লাস কভারটাকে খুব সুন্দরভাবে